বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? দেখো আমি কোথায় এসেছি, রাস্তায়। তো আজকে আমার একটা পার্সেল চলে এসেছে, তো আমি পার্সেলটা নিতে এসেছি। তো দেখো কত বড় পার্সেল, তা আমি নিয়ে নিলাম পার্সেলটা। আমাদের পার্সেল দেখো কত বড়। এটার মধ্যে কি আছে তোমরা গেস করো। আনবক্সিং করব। তো এতটাই ভারী যে আমি মাথায় করে নিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর রাস্তাতে সবাই বলছে এটা কি। তো বাড়ি যাচ্ছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এটার ভিতরে কি আছে সেটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো আমরা এটা এখন আনবক্সিং করতে যাচ্ছি। খুবই এক্সাইটেড আমি এটা করে। তোমরা গেস করতে থাকো এটার ভিতরে কি আছে। এটা আমার খুলতে খুবই সমস্যা হচ্ছে, এটা একদম সেট করা আছে ভিতরে। তো আমার এটা পুরোটাই শীতল লাগতেছে। এই যে আমাদের রিং লাইট, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এটা সেটিংস আমি এখনো করিনি, তো কিভাবে সেটিংসটা করা যাবে। তো আমরা এখন এটা সেটিংস করছি। তো এই ভাইগুলো পারে সেটিংস করতে, তো ভাইগুলো করছে। দেখো বন্ধুরা, লাইট এই যে কমলো, এই যে এটা লাল লাল, এটা একটু বাড়তেছে আলো। তো সবসময় এটার প্রয়োজন হবে না, এটার মতো করে ভিডিও করা হবে। আর এই লাইটটা তো সবসময় লাগবে না, এটা শুধু রাত্রেবেলা ভিডিও করার জন্য। সবাই আসছে স্ট্যান্ডটা দেখতে, মোটামুটি ভালোই আছে। তো আমি পুরো ঘেমে গিয়েছি এটা যে মানে এটাকে ঠিক করতে করতে। প্রথম এটা সেটিংস করা হলো তার জন্য। তো এখন আমরা স্টেজ বানাবো রাত্রেবেলা, এখন আমি বাড়ি যাবো। ঠিক আছে বন্ধুরা, টাটা। ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই। তোমরা যদি পাশে না থাকো তো কে থাকো।